ডাল লেকের হাউসবোটের এই ভিডিওটিতে আজ আমি আপনাদের দেখাবো ভেতরের পুরো ভিউ। যে ঘরটি আপনারা এখন দেখছেন সেটি হচ্ছে পুরো উডেন ফার্নিশ দিয়ে তৈরি। এই ঘরটাতেই আমরা ছিলাম, আমরা 4 জন বন্ধু মিলে গেছিলাম। ঘরটাকে দেখে নিন। ঘরের মধ্যে মোটামুটি সবই আপনারা পাবেন। এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি ডাইনিং রুম। এটা হচ্ছে ডাইনিং রুম। পর্দাটা সরিয়ে যখন আসলাম, এটা হচ্ছে ডাইনিং রুমেতে আপনি এখানে দেখুন স্ট্যান্ড ফ্যানও আছে, ঠিক আছে, কিছু গ্লাস, তারপর হচ্ছে ফ্রিজ, সুন্দর করে সাজানো পুরো ঘর, সবই আছে এই ঘরটার মধ্যে। সুসজ্জিত পুরো ঘর। এই দেখুন ছিপও আছে মাছ ধরার জন্য রাখা আছে এখানেতে। চাইলে এগুলো আপনারা ব্যবহারও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এটা ড্রেসিং রুমের দিকে আমরা যাব। এই ছিপটা দেখুন। ড্রেসিং রুমটা খুবই সুন্দর, বসার জায়গা, সোফা, বসে আপনি এখানেতে আড্ডাও দিতে পারবেন। যদি আপনি ফ্যামিলির সাথে আসেন তবুও আপনার ভাল লাগবে, বন্ধুদের সাথে আসলেও ভাল লাগবে। টিভিও রাখা আছে। পুরো এই হাউসবোটটাতে আমাদের ভাড়া পড়েছিল 3,500 টাকা, তাও বার্গেনিং করে নিতে হয়েছিল। আপনারা আসলে অবশ্যই বার্গেনিং করে নেবেন। এটা যেহেতু মার্চ মাস করেতে যাওয়া হয়েছিল, তাই তখন ওখানে একটু অফ সিজনই বলতে পারেন। এবারে আমি দেখাবো আপনাদেরকে যে বাইরের ভিউটা। এই হচ্ছে পুরো ডাল লেক। ওটা হচ্ছে পুরো রোড। ওই যে ওদিকের যে পাহাড়টা আপনি দেখতে পাচ্ছেন, ওই পাহাড়টাতেও একটি মন্দির আছে, ওটাই শঙ্করাচার্যের মন্দির। অনেক শিকারাই এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। সকালবেলা অনেক বোট করেতে এখানে আনাজ, ফুল এগুলো বিক্রি করতে আসে। দিনটা খুবই মেঘলা ছিল, সেই জন্য ভিডিওগুলো অত পরিষ্কার হয়ে উঠতে পারেনি। তবে যতটা মোবাইলের দ্বারা পারা গেছে যে ভালো করে তোলার চেষ্টা করা হয়েছে। আপনারা কাশ্মীরে আসলে অবশ্যই একদিন অন্তত হাউসবোটে অবশ্যই থাকবেন। ফ্যামিলি নিয়ে আসলেও থাকবেন, বন্ধুরা নিয়ে আসলেও থাকবেন, খুবই ভালো লাগবে। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।